Hello, what's up, guys? I am Samir from Kolkata Diamond Harbour and welcome back to my YouTube channel Writer for Samir. আরও একবার স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে সবাইকে। আমরা আছি আজকে আনলক রাইড 4 দীঘা বাইক রাইড 22 পার্ট 2 এতে। তো এই পর্বে আমরা দেখাবো নিউ দীঘা, উদয়পুর বিচ, চন্দনেশ্বর মন্দির এবং রাত্রের ওল্ড দীঘা। আমরা রাত্রে কাটাবো ওল্ড দীঘাতে, তারপর ওখান থেকে আমরা বাড়ির জন্য রওনা হবো রাত 9:30 থেকে 10টার মধ্যে। তো এই পর্বে আমরা আপাতত রেখেছি দীঘা মোহনা থেকে আমরা শুরু করেছি যাত্রা। আমরা ওল্ড দীঘার উপর দিয়ে সোজা চলে যাচ্ছি নিউ দীঘায়। এটা ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তা। এর মধ্যে পথে পড়বে আমাদের ডান সাইডে দীঘা রেল স্টেশন এবং আরও সঙ্গে থাকছে ডান দিকে দীঘা যে অমরাবতী পার্ক, আরও অনেক কিছু পড়ে যাবে এই রাস্তার মধ্যেই। এবং আমরা চলে যাব বাঁ দিকে মেন যে আমাদের পিকনিক স্পট আর যেটা আমাদের ডেস্টিনেশন নিউ দীঘা। তো সেই নিউ দীঘা বিচে আমরা ওখানে চান সারবো, আর খাওয়া দাওয়া তো আমরা দীঘা গেটে আগেই সেরে নিয়েছি। তো এখান থেকে আমরা চান পর্ব সেরে নিয়ে আমরা চলে যাব উদয়পুর বিচ, তারপর চন্দনেশ্বর মন্দির এবং তারপরে আমরা রাত্রে কাটাবো ওল্ড দীঘাতে। তো সঙ্গে থাকো, আশা করছি আমাদের ভিডিওটা খুবই মজাদার হবে। আমরা এখানে অবশ্যই চানের মজা উপভোগ করব এবং তারপরে যা যা থাকছে সবই তোমাদেরকে আমরা দেখাবো। তো আপাতত আমরা দেখাচ্ছি, এটা ডান সাইড আমাদের দেখা যাচ্ছে এটা দীঘা রেল স্টেশন। তো এই রেল স্টেশন আমরা দীঘা পার হয়ে যাচ্ছি। তো সঙ্গে থাকো, মজা নিতে থাকো আমাদের রাইডিংয়ের। প্রায় গন্তব্যে পৌঁছে গেছি। আমরা এই লেফট টার্ন নিয়ে ঢুকে পড়ছি নিউ দীঘা সি বিচে এবং আমরা দেখতে পাচ্ছি সামনে জাহাজ বাড়িটি। এটি হলো সেই জাহাজ বাড়ি যেটা প্রায় আমরা ভিডিওতে দেখে থাকি। তো এটা সত্যি নিউ দীঘার যে এন্ট্রি তার আগেতেই ডান সাইডে পড়ে যাচ্ছে, ঢোকার মুখে ডান সাইডে পড়ে যাচ্ছে। তো এই জায়গাটা আমি আরও আমার জীবনে 7-8 বার আমি এসেছি। তো এই বছরে আমি প্রথম দেখছি এই জাহাজ বাড়িটি। তো এখানে আমরা অনেক ছোটোবেলা থেকে এসেছি, যখন আমি স্কুলে পড়তাম তখন থেকে, আজ থেকে প্রায় 10-12 বছর আগে। তো এই জায়গাটা সত্যি আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে, দেখলে প্রায় চিনতেই পারা যায় না। কিন্তু রোডটা তেমনই রয়েছে, রাইট সাইড ডান সাইড। সেই যে আগেকারের যে একটা আনন্দ সেটা কিন্তু পুরোপুরিটাই রয়ে গেছে। আর আমরা এখানে বাইক পার্কিং করি, আগের বছর এসেছিলাম এখানে আমরা পার্কিং করেছিলাম 10 টাকা দিয়ে। আমরা এই পার্কিং স্ট্যান্ডে বাইকটিকে সারাদিনের জন্য রেখে দিতে পারি। এখানে আমরা বাইকটি পার্ক করছি, তারপরে এবার আমরা হেলমেট আর ব্যাগ নিয়ে চলে যাব বিচেতে, সেখানে আমরা চান সারবো।
ভিডিও চালু আছে তো? সামনে সামনে সামনে। আমার কাছে না, আমার কাছে নয়, আমি তো ভিডিও ভিডিও করছি তো। তাদের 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 ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। ও আমার একটা আমার একটা আমার একটা সেলফি তুলে দাও। ভিডিও তোলা হচ্ছে, ভিডিও রেকর্ড হচ্ছে। হ্যাঁ ভিডিও রেডি হচ্ছে, ভিডিও হচ্ছে। ফোন নিয়ে দূরে যাবো। দূরে যাবো, কে জানতে পারবে? দূরে যা, তো এইভাবে আমরা জলের সঙ্গে দাপাদাপি করে মোটামুটি 1-1.5 ঘন্টা কখন যে কাটিয়ে দিয়েছি আমরা বুঝতে পারছি না। আর এবার আমরা কিন্তু চান করে চলে যাচ্ছি সোজা উদয়পুর বিচে। এবার দেখাবো আমরা উদয়পুর বিচের যে ভিউটা, সেখানকার যে কিছু ভিউ আমরা দেখাচ্ছি। এখানে আমরা জাস্ট কিছুটা সময় কাটিয়েছিলাম, তাই তার কিছুটা সিনই আমরা দেখাচ্ছি এখানে। Close till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. Turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways.
কিন্তু আমরা ঢুকে পড়েছি চন্দনেশ্বর মন্দিরে। আর চন্দনেশ্বর মন্দিরের যে পূর্ণপুকুর চন্দনেশ্বর মন্দির, এখানকার যে দেবদেবী, তার কিছুটা আমরা ভিউ এখানে দেখাবো। আমরাও এখানে মোটামুটি ঘন্টাখানেক সময় কাটিয়েছিলাম। তো এখানেও মোটামুটি উড়িষ্যার যে একটা প্রচলিত তথ্য আছে যে এখানে পান্ডারা উল্টোপাল্টা টাকা নিয়ে নেয়, সত্যি সেটা এখানেও হয়। আর রাস্তাতে এখানে কুকুরের বদলে অ্যাভেলেবেল গরু কিন্তু চড়তে দেখা যায়। আর এখানে মোটামুটি সব কিছু সব ঠিকঠাক আছে, কোনো গাড়ি নিয়ে আসার কোনো প্রবলেম নেই। তো এখানে জাস্ট এটুকুনি মাথায় রাখতে হবে, কারণ মোটামুটি ফাঁদে পা দেওয়া যাবে না। নিজে যতটা পারি পুজো দিয়ে ঘুরে এই সময়টাকে উপভোগ করে জাস্ট বেরিয়ে যেতে হবে। উপভোগ করো এখানকার কিছু সিনেমেটিক শট, এবং তারপরে আমরা এখান থেকে চলে যাব ওল্ড দীঘাতে, এবং ওল্ড দীঘার রাতের যে সিন সেটা আমরা দেখাবো। তো ফাইনালি আমরা ওল্ড দীঘাতে কাটাচ্ছি যে সুন্দর মুহূর্তটা, সেই সময়টা। এখানে মোটামুটি যে জমজমাট ছিল, কিন্তু আনলকেতে সেই আগের মতনই প্রায় জমজমাট আছে। এখানকার সেই যে মাছ বাজার সেটাও বসেছে, যে সঙ্গে সঙ্গে বললে মাছ ভেজে দেবে, যেটা আপনি পছন্দ করেন সেই মাছটাই আপনাকে ভেজে দেওয়া হবে। আর এখানে যে দোকান পসারিগুলো বসে প্রায় সব পেতে নিয়ে বসেছে। রাত্রের যে লাইটিং সবই খোলা আছে আগের মতন। তো প্রায় বলা যেতে পারে যে আগের সিনটা পুরোটাই এখানে কিন্তু আছে। আর আমরা মোটামুটি এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা কাটিয়েছিলাম, যার জন্য এখানে আসা। সেই আনন্দটা আমরা এখানে উপভোগ করেছিলাম, এবং তারপরে আমরা এই সময়টা কাটিয়ে কিন্তু ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আবার একটা বছরের জন্য। কারণ এখানে আমরা প্রতি বছরই আসি, যেখানে যতই ট্যুর করি না কেন, এই জায়গাটা আমাদের প্রতি বছরে কিন্তু টানে একবার করে। তো ভালো থেকো সবাই, এই ব্লগটা সবাই দেখো। অবশ্যই ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমরা পরের ডেস্টিনেশন রাখছি একটা হিল স্টেশনের দিকে। তো সবাই ভালো থেকো।